ওয়েলকাম ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো খুবই পাওয়ারফুল একটি ক্লাস ডি অ্যাম্পলিফায়ার বোর্ড, যেটার সাথে আছে ইনবিল্ট ব্লুটুথ। সো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ হিট দি সাবস্ক্রাইব বাটন। চলুন প্রথমে আমরা দেখে নেই এই অ্যাম্পলিফায়ারে কি আছে। এই বোর্ডটির মডেল হলো HW428। সো এখানে অলরেডি আমি হিটসিংটা রিমুভ করে নিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আইসিটি ব্যবহার করা হয়েছে সেটি হলো একদম অরিজিনাল TPA 3116 আইসি। সো যদি কানেকশনের কথা বলি সেক্ষেত্রে এই বোর্ডটা হলো একটা স্টেরিও বোর্ড, মানে এই বোর্ডে আমরা দুইটি স্পিকার কানেক্ট করতে পারবো। সো এই দুই সাইডে যে দুইটি কানেক্টর দেখতে পাচ্ছেন এখানে আমাদের স্পিকার কানেক্ট করতে হবে, এবং আমি বলবো আপনারা যদি পারেন সেক্ষেত্রে 4 ওহমের স্পিকার কানেক্ট করবেন, সেক্ষেত্রে অ্যাম্পলিফায়ার থেকে একটু বেশি পাওয়ার পাবেন। দেন মিডিলে যে কানেক্টরটি দেখতে পাচ্ছেন এটি হলো ভোল্টেজ ইনপুট করার কানেক্টর। এখানে আমরা নর্মালি 12 ভোল্ট থেকে 24 ভোল্ট ডিসির মধ্যে কানেক্ট করতে পারবো। দেন এখানে দেখতে পাচ্ছেন একটি ডায়োড দেওয়া আছে। দেন পাওয়ার স্টোরেজ হিসেবে এখানে দেখতে পাচ্ছেন টোটাল 8টি ক্যাপাসিটর দেওয়া হয়েছে। দেন এই হলো আমাদের ব্লুটুথ প্লাস প্রিঅ্যাম্প আইসি। সো ইনবিল্ট ব্লুটুথ হওয়ার কারণে এখানে এক্সট্রা কোনো ঝামেলা নেই ব্লুটুথ কানেক্ট করার। আপনারা চাইলে সরাসরি ফোন থেকে ব্লুটুথের মাধ্যমে মিউজিক প্লে করতে পারেন। দেন এখানে দেখতে পাচ্ছেন মেমোরি কার্ড ব্যবহার করার অপশন দেওয়া আছে, এবং তার সাথে যদি আপনি পেন ড্রাইভ ইউজ করতে চান সেই পেন ড্রাইভ ইউজ করার অপশন আছে। বাট সব থেকে খারাপ বিষয় হলো এই বোর্ডে আসলে কোনো ধরনের অক্সের সিস্টেম নেই, যেটা আসলে খুবই দরকার ছিল। দেন এইদিকে দেখতে পাচ্ছেন কিছু কন্ট্রোল দেওয়া আছে, যেমন মুড, প্লে, ভলিউম বাড়ানো কমানো ইত্যাদি। বাট যদি আপনার ফোনের ব্লুটুথের ভার্সন 4.2 অথবা 5.0 হয় সেক্ষেত্রে আপনি ফোন থেকেই আসলে সম্পূর্ণ ভলিউম কন্ট্রোল করতে পারবেন। সেক্ষেত্রে ভলিউম কমানো বাড়ানোর জন্য আপনার এই বাটন প্রেস করতে হবে না। সো টেস্ট স্পিকার হিসেবে এখানে আমি রোডস্টার 69 কার্ড স্পিকার ইউজ করব। যদি আপনি এই স্পিকারের ফুল ভিডিও দেখতে চান সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে গিয়ে ফুল ভিডিও দেখে আসতে পারেন। আর এই অ্যাম্পলিফায়ারটিকে পাওয়ার দেওয়ার জন্য আমি 19 ভোল্ট 4 অ্যাম্পিয়ারের একটি অ্যাডাপ্টার ইউজ করব। সো চলুন এবার আমরা মিউজিক প্লে করি। সাউন্ড কোয়ালিটি কিন্তু এক কথায় অসাধারণ। একদম কম ভলিউমে বা একদম ফুল ভলিউমে কোনো ধরনের কোনো নয়েজ বা ডিস্টরশন একদমই নেই। বলতে গেলে একদমই ক্লিন অডিও পাওয়া যায়। আর এই বোর্ডটা কিন্তু টোটাল 50+50 ওয়াটের রিয়েল আরএমএস দিয়ে থাকে, যেটা কিন্তু যথেষ্ট 2টি 8 ইঞ্চি স্পিকার চালানোর জন্য। সো দারাজে যে এই বোর্ডটা আসলে নর্মালি 1000 টাকার আশেপাশেই পাওয়া যায়। যদি আপনারা চান সেক্ষেত্রে দারাজ থেকে কিনতে পারেন। এটার বাই লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল দেন টেক কেয়ার।